হ্যালো, কেমন আছেন? ভালো আছি। ভালো আছেন। আচ্ছা, কি হয়েছে আপনার? আমার এই পিঠটাতে এখানটাতে ব্যথা করছে। আচ্ছা। পাটা টান পাচ্ছে। টার্মিনেট প্রায় কতদিন হলো? আর এই পাটা টান পাচ্ছে মোটামুটি 1 মাস। হুম। এটা 2-3 বছর হয়ে গেল। 2-3 বছর হয়ে গেল। আপনার পিঠের অবস্থা দেখে মনে হচ্ছে আপনি কোনো বিরাট ভারী জিনিস তোলেন, না? হ্যাঁ, আচ্ছা। তো আপনি ডাক্তার দেখিয়েছিলেন? ডাক্তার দেখিয়েছিলাম হেলথ ওয়ার্ডে। হেলথ ওয়ার্ডে কি বললো? উনি এমআরআই করতে বললেন, এমআরআই রিপোর্ট দিয়েছেন। এমআরআই করতে বলে আর ওষুধ টষুধ দিল? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আপনি আমাকে যে ডাকলেন কোথা থেকে দেখলেন? আমি দেখলাম গুগল থেকে। গুগল থেকে দেখে সার্চ করে দেখেছেন, ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, আমি কাইরোপ্র্যাক্টর বিপ্লব কুমার। বর্তমানে আমি বেঙ্গল, এটা কি জায়গার নাম জানো? বাগদিয়া। বাগদিয়া এসেছি। হ্যাঁ, তো পেশেন্টকে দেখতে বর্তমান দেখি এনার তো বললেন যে পুরো শরীর, এবং আমি ছুঁয়ে যা বুঝছি খুব স্লিপ আছে। আপনি এদিকে মাথা ওদিকে পা করে শুয়ে পড়ুন, উপরে খুব স্লিপ আছে দেখছি। আমি ফুল অ্যাডজাস্টমেন্ট প্রথমে করব, অ্যাডজাস্টমেন্ট করব। এবার আমি না চিত হয়ে শুরু করুন, চিত হয়ে সোজা সোজা। আর আমি ব্যাক অ্যাডজাস্টমেন্ট করছি। নেক নেক এনার খুব স্টিফ হয়ে আছে। লুজ রাখবেন, হ্যাঁ লুজ। একদম লুজ রাখবেন। ফুল বডি সেটিং করছি আমি, স্ট্রেচিং করে ফুল ভার্টিক্যাল লম্বা শ্বাস নেন। ছেড়ে ফুল ভার্টিক্যাল আমি সেট করি। এবারে উপরে চলে যান, উপরে যান, হাত দুটো পেছনে নিন, রাখুন। মালাটা খুলে দেবো? খুলে দিন যদি এমনি এক সাইডে কি আপনার কানের এইদিকে এগুলোতে ব্যথা আছে? মাঝে আছে। মাঝে মাঝে আছে। এটা স্টিফনেসের জন্য আছে। লুজ রাখবেন, লুজ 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 রাখবেন, লুজ। এবারে না অ্যাডজাস্টমেন্ট করছি। লম্বা শ্বাস নেবেন, ছাড়ুন, আবার লম্বা শ্বাস নেন, ছাড়ুন, আবার লম্বা শ্বাস নেন। আপনি এক কালীন এদিক মাথা করুন, এদিক পা করুন, বাস। এটা শুরু হচ্ছে।
একটু সামনে আসুন, বাস। এই চাপ চিপছেন তখন ব্যথা করছে। কোন জায়গাটা? এই জায়গাটা? হ্যাঁ ওইগুলো। এইগুলো তো? হুম। এগুলো লম্বা সামনে। হ্যাঁ, যেতে দিন, যেতে যেতে দিন, যেতে দিন, হ্যাঁ। আবার আবার এই জায়গাটা যখন দাবছেন তখন ব্যথা করছে এই জায়গাটা। এটা ঠিক সেট করছি। লম্বা শ্বাস নেবেন, ছাড়ুন, ছাড়ুন। আপনি কিছু না, একদম শরীর ঢিলা ছেড়ে দেবেন, ঠিক। একদম শরীর ঢিলা ছেড়ে দেবেন। আপনি কিচ্ছু করবেন না, যতক্ষণ ঢিলা না ছাড়বেন আমি স্ট্রেচিং করতে দেব। आपको कोई याद कर रहा, बात करिए ना। सिस्टम ने आपको कोई याद कर रहा, बात करिए ना। লম্বা শ্বাস নেন, চল। এবার বলুন। এই জায়গাটা। এই জায়গাটা, হ্যাঁ। এটা ব্যথা করছে। এই জায়গাটা ব্যথা করছে। আমরা দেখছি আপনার এই দিকের মাসেল উঁচু হয়ে আছে, এটা নিচু হয়ে আছে। ঢেউ করানোর মতো হয়ে গেছে, মাসেলটা স্টিফ হয়ে গেছে। লম্বা শ্বাস, চল। লম্বা শ্বাস ছেড়ে দেন, হ্যাঁ পা ছেড়ে দেন, আমার হাতের উপর পা ছেড়ে দেন। লম্বা শ্বাস, এবার একটু কমলো। এইগুলোতে যে ব্যথা বলছিলেন, এই জায়গাটা লাগছে। এই যে, হুম। আচ্ছা, আপনি চিত হয়ে শুন, একটু নিচে নামে যান। এটা এখানে রাখবেন, এটা ঠিক এই জায়গায় রাখবেন। ধরে রাখুন, মাথা সোজা, লম্বা শ্বাস, শ্বাস ছেড়ে দিন। এবার এটা এখানে রাখুন। মুখ সোজা, মাথা সোজা, লম্বা শ্বাস, শোন। এবার ওপর হয়ে যায়, এবার ব্যথা ওগুলো লাগেনি এইখানটা। এইখানটা লাগছে, পার্টিকুলার এইটুকু এইখানটা, জায়গা, এই জায়গাটা। এই জায়গায় লাগছে না? বাস, ঠিক আছে। মাথাটা একদিন রাখুন। আচ্ছা, এবার এক কাজ করুন, ওইদিকে মাথা করুন, ওই কোনা কোনায়, ওই কোনা, হ্যাঁ ওইদিকে, ওই কোনা থেকে ওই কোণা। ওইদিকে মাথা করুন। হ্যাঁ, আমার দিকে পা করুন, চিত হয়ে শুন, চিত হয়ে, চিত হয়ে শুন, চিত হয়ে শুন, চিত হয়ে শুন। হ্যাঁ, ওই কোনা। এবারে আমি এনার লেগ লেন্থ দেখছি। লুজ রাখুন, লুজ, লেগ লেন্থ একটু 19-20 আছে।
এটা ছোট, এটা বড় আছে। এটা এলভিস হেলিয়ে গেছে। লম্বা শ্বাস নেবেন। চলো আর উপর দিকে উঠুন। লম্বা শ্বাস নেন। চলো এইবারে দুটোই আমার ঠিক আছে। উপর দিকে উঠে যান, উপর দিকে উঠে যান। বাস বাস। ব্যথাটা আপনার এই দিকে আছে, হুম তাই না? হুম এইদিকে মাথা তুলুন, একটু এইদিকে মাথা তুলুন। বাস বাস। লম্বা শ্বাস নেন। আবার এবার উপর হয়ে যান। এইটা রাইট সাইড তো? হুম লম্বা শ্বাস নেন। চলো বুঝতে পারছি। এবার এক কাজ করুন, উঠে বসুন তো। উঠে আমার দিকে আসুন। এবার পাটা ঝুলিয়ে বসুন। লো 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 লো। যাও যাও। হুম। লো। লুজ লুজ রাখবেন। এই যে একজন করছেন এখানে কটকট করছে এই জায়গাটা ব্যথা হুম হুম হুম। আমি এখন ওইটা নেকটা সেট করে দিই। এবারে আপনি এইদিকে মাথা ওইদিকে পা করে শুয়ে পড়ুন। চিট হয়ে। চিত চিট চিট চিট। ভিউয়ার্স, এনার আমি কলার বোনে এই জায়গাটা উঁচু পাচ্ছি, এটা নিচু পাচ্ছি, এটা উঠে আছে। লম্বা শ্বাস নেব। চলো লম্বা শ্বাস নেব। চলো এবারে ব্যালেন্স হয়ে গেল।
এই যে এই যে এবারে আরেকবার লম্বা শ্বাস নিন। এই জায়গায় লাগছে, ঠিক আছে। কোনো যদি জোরে থ্রো করতে যাই হুম। এই জায়গাটা লাগছে। হুম। এবারে আপনি কাজ করুন, এইদিকে মাথা বসুন। ঠিক আছে। না, সাইড, আমার দিক সাইড বসুন। আসুন, আরো আসুন, আরো আসুন, আরো আসুন, আরো আসুন, আরো আসুন, আরো আসুন। বাস, বাস, বাস। বলবেন। পা ভাঁজ করুন। লম্বা শ্বাস নিন। হ্যাঁ। আবার আবার এবার এই দিকে আমার দিকে আসুন, আবার আসুন। এবার মুখ খুলুন। না, নামবে, নামবে না। লম্বা শ্বাস নিন। আবার আবার বেশি এদিকে আসুন। এই জায়গাটা লাগছে, ঠিক ওই জায়গাটা। এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা, এই মাসুলটা। এই মাসেলটা, হুম। ঠিক আছে। এটা আপনি আইসিং করলে এটা আরাম হয়ে যাবে। ঠিক। এটা যেটা আছে ঠিকই দেখি একটু এই পাটা এটা ছেড়ে দিই। এটা হ্যাঁ, লম্বা শ্বাস নিন। লম্বা শ্বাস নিন। কেমন ঘুরে যায়। এবার ঠিক আছে। এখানে বসুন। বসুন যেটা লম্বা শ্বাস নিন। আবার লম্বা শ্বাস নিন। এবার ব্যথাগুলো বলুন। একটু কমলো। কমলো। এই জন্য দাবছেন না এগুলো, হুম। এগুলো মাসুলের ব্যথা করছে। হ্যাঁ, এগুলো মাসেল ব্যথা। এই যে এখানে হুম। এইটাই বললেন না? হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, এই ব্যথাটাই তা হ্যাঁ। ঠিক আছে। এদিক ঘুরে যান, আমাদিক ঘুরে এখানে বসুন। হুম। আপনি শরীরটা ওই দিকে টানবেন। ঠিক। ছেড়ে দেন, হাত ছেড়ে দেন, হাত ছেড়ে দেন, হাত ছেড়ে দেন। লম্বা শ্বাস নেন, ছেড়ে দেন। ছেড়ে দেন। আর লাগছে এখন তো বোঝা যাবে না, সেই থ্রো করলে তখন না, এটা থ্রো যে করলে যেটা ব্যথা হয় না, সেটা মাসালটা আপনার স্টিফ হয়ে আছে, সেই জন্য ব্যথাটা হয়। এরকম না, এই জায়গার যে সেরাটা হ্যাঁ, আপনি যখন করলেন এই সেরাটা রান করছে এই জায়গাটা। এখন ব্যথা করছে? হ্যাঁ এখন ব্যথা করছে। আচ্ছা, শুয়ে এই পড়ুন। সেরাটা, এই সেরাটা। আচ্ছা, ঠিক আছে, শুয়ে পড়ুন। ঠিক আছে। হুম, হুম। না, এইদিকে মাথা করুন, এইদিকে পা করুন। ঠিক আছে, Mr. Man, ছেড়ে দেন।
এই জায়গাটা খুব লাগছে। हाँ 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 लग लग लूज छेड़ दे लूज लूज लंबा सांस छेड़ छेड़ दे এবার দাঁড়ান এই নিচে দাঁড়ান এবার আমি ফুল বডি স্ট্রেচিং করবো হ্যাঁ ফুল বডি স্ট্রেচিং আপনি আগে দিকে যান বাস হাতটা রাখুন এলবোটা খুলে রাখবেন হ্যাঁ ঠিক। খুলে রাখুন লম্বা শ্বাস নিন ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন হ্যাঁ এবার আগে একটু বাড়ুন আমার শরীরের উপর পুরো শরীরে ভাব ছেড়ে দেবেন হ্যাঁ ঠিক। লম্বা শ্বাস ছেড়ে দেন এদিকে এবার দেখুন টানটা একটু কম, কমে গেল একটু লাগছে এই যে হালকা। এই যে সেটা গেছে হ্যাঁ এই জায়গাটা ওটা হালকা লাগছে হালকা, আর বাদ বাকি ব্যথাগুলো এগুলো লাগে না, এখানে লাগছে। হালকা লাগছে শুয়ে পড়ুন এইদিকে মাথা ওইদিকে পা করে চিত বিষয় চিত বিষয় হাতটা এখানে রাখুন এখন দুদিন মাসালের ব্যথা একটু থাকবে আর নতুন করলাম তো দেখুন তো এই জায়গাটা যখন এরকম করছি না, হুম এই জায়গাটাই লাগছে। এই জায়গাটা হ্যাঁ এই জায়গাটা, পার্টিকুলার এই জায়গাটা এই জায়গাটা। ছেড়ে দে ছেড়ে দে এদিকে ঘুরে যান ঘুরে যান এইবার দেখুন যে পোস্টারে আপনার ব্যথা হচ্ছিল হুম, এইখানটা হালকা ব্যথা হচ্ছে মানে যে হারে ব্যথা ছিল চেহারা নেই, সে হারে নেই। তাও কত পার্সেন্টেজ নেই 100তে 40-50%। 50-60% আপনার চলে গেছে আর হাতটা তুললো হাতটাতে ব্যথা নেই। হাত তুলে ব্যথা নেই হুম। আর অন্য কোনো প্রবলেমে এই হাতটা যখন এইভাবে ঘোরাচ্ছি না, হ্যাঁ তখন এইখানটা শুধু কটকট যেটা ছিল ও সেটা ছাড়ুন হ্যাঁ। হ্যাঁ বসুন এবারে বসুন আপনি বললেন না আপনার ব্যথা হয় কানের পেছনে মাঝে মাঝে হুম। এবার আপনি এখানে বিছানার উপর এইখানে নিচে দাঁড়ান আমি একটু বিছানার উপর উঠছি হ্যাঁ ঠিক। ফুল বডিটা আপনার স্ট্রেচিং করবো লম্বা শ্বাস নেন এলবো ক্লোজ হাতটা বাঁধা হাতটা ভিতর দিকে হাতটা ভিতর এটা এটা হ্যাঁ মাথা সোজা মাথা ছেড়ে দিন এবার দেখুন। এইখানটাতে হালকা হালকা এখানটাতে শুধু আছে। হুম বাদ বাকি আপনি এখানে 2-4 পা হেঁটে দেবো হাঁটলে তো কোনো প্রবলেম নেই। হাঁটলে আপনি বলছিলেন দাঁড়িয়ে থাকলে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে একটু যেটা ছিল এই জায়গাটা, হ্যাঁ এবারে এই জায়গাটা আর এতটা লাগছে না। আর লাগছে না না, চলতে আর লাগছে না। আবার শুয়ে পড়ুন তো আর একটু আমি স্ট্রেচিং করে দিয়েছি ওটা তাও আর লাগবে না শুয়ে পড়ুন।
এপারে ভান, এপারে ভান, ভান করে দেন, ভান করে দেন, ভান করে দেন। এপারে লম্বা, লম্বা, হ্যাঁ, লম্বা শ্বাস ছেড়ে দিন। লম্বা শ্বাস, এবার দেখেন। না হাঁটলে পরে এই জায়গাটা যে লাগছিল লাগে না। আর লাগছে না, মানে এখন আপনি তাও কত পার্সেন্টেজ আরাম পাচ্ছেন? 70%। 70% আরাম পাচ্ছেন। এই বিষয়ে কোনো দিন জানতেন কি কায়োপ্র্যাকটিক এমনি হয় কিছু? না বসুন, বসুন। না জানতাম না। জানতেন না, এবার প্রথমবার আপনি এটা পেলেন যে কায়োপ্র্যাকটিকে এমনি কিছু করা হয়। যাই হোক, আপনি আমার ভিউয়ার্সদেরকে কিছু বলতে চাইবেন যে কায়োপ্র্যাকটিক বা মেডিসিন বা কোনটা ভালো? কার্পেট ঠিক কায়োপ্র্যাকটিক, যেটাতে ওষুধ কোনো দরকার না, হচ্ছে। ওষুধ দরকার নেই। যাই হোক, ঠিক আছে, থ্যাংক ইউ।